This is another successful case. আমার সামনে বসে আছেন আমার একজন পেশেন্ট সাইদ আহমদ, বয়স হলো 75 years old. He has been suffering from cough with mucus for more days. With asthmatic cough. This is very disgusting matter for his. আমি এখন ওনার মুখ থেকে শোনাবো উনি এখন কেমন আছে। একটা ট্রিটমেন্ট দিয়েছিলাম গত 13/3/25-এ। এখানে একটা ইন্টারেস্টিং বিষয় আছে যেটা আপনাদেরকে আমি বলবো, একটু পরে বলবো। এই ভিডিওটা খুবই একটা ইন্টারেস্টিং বিষয় হবে। জনাব, আপনি ওষুধটা সেবন করার পরে কেমন আছেন একটু সবার উদ্দেশ্যে? আলহামদুলিল্লাহ, আগের থেকে অনেক ভালো আছি। কি কষ্ট ছিল? একটু হাঁপানি ছিল, কাশতে কাশতে প্রচুর কফ এবং গন্ধ ছিল। তো মোটামুটি এই আপনার ওষুধ খাওয়ার পরে মোটামুটি আলহামদুলিল্লাহ এখন দুদিন খুব ভালো লাগতেছে। আজকে হলো 16 তারিখ। জি। দিলাম ওষুধ 13 তারিখ। জি, 2 দিন। খুব অল্প সময়ের মধ্যে উন্নতিটা আসছে। ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুব ভালো লাগতেছে, খুব ভালো আছে। সব বন্ধুরা, আমি দিয়েছি ইপিকাক। দীর্ঘ সময় ধরে ভাবছিলাম কি মার্কুরিয়া সোলোবেলিস দিব, না অ্যান্টিমটার দিব, না হিপার সালফার দিব, না আর্সেনিক দিব, না সালফার দিব। কোনোভাবেই কুল কিনারা খুঁজে পাচ্ছি না। আমাদের তো কথা হলো ট্রিট দ্য পেশেন্ট নট দ্য ডিজিজ। সিমটম সিমিলারিটিটা ঠিক রাখতে হবে। গদবাঁধা কোনো চিকিৎসা করলে সে চিকিৎসা সাকসেস হবে না। তো হ্যানিম্যান যেটা শিক্ষা দিয়ে গেছেন যে ট্রিট দ্য পেশেন্ট নট দ্য ডিজিজ, রোগীকে চিকিৎসা করা রোগকে নয়। পৃথিবীতে অসংখ্য অগণিত হাজারো রোগ আছে, কয়টা রোগের ওষুধ দিবে তুমি? কয়টা রোগের কথা তুমি মাথায় রাখবে? ইম্পসিবল ফর হিউম্যান ব্রেইন। সো বন্ধুরা, উনি একটা সূত্র শিক্ষা দিয়ে গেছেন যে রোগীকে একটু ইনভেস্টিগেশন করো, তার জেনারেল সিমটম, পার্টিকুলার সিমটম, মাইল্ড সিমটম অ্যান্ড পাস্ট সিমটম এবং পিকুলিয়ার আনকমন সিমটম। এই যে এগুলো খোঁজখবর নিলেই একটা রোগীকে সুন্দরভাবে ডায়াগনোসিস করা যায়। কোন ওষুধের সাথে কাভার করে সেটা চোখের সামনে ছবির মতো ফুটে ওঠে। তা আমার এই পেশেন্টের কাছে আমি অনেক কিছু তালাশ করলাম, মিলে না। অবশেষে ইপিকাক মিলল। ইপিকাকের জিহ্বা একেবারে পরিষ্কার, ক্লিন ইপিকাকের জিহ্বা। তো কিন্তু আমাদের দেশে একটা কথা আছে যে ইপিকাক বমি বমি ভাব, তাকে দিতে হয় ইপিকাক। কিন্তু পেশেন্টের কাছে বমি বমি ভাব ছিল না। উনি নিজেও কিছু হোমিওপ্যাথি চর্চা করে, উনি হোমিওপ্যাথির ঔষধ চিকিৎসা সম্বন্ধে অনেকটা ভালো বুঝে। তো উনিও নিচ্ছিলেন না, কিন্তু ইপিকাকটা আমি দিলাম। বাট হয়, আমি এখানে একটা জিনিস লক্ষ্য করলাম যে একে তো ইপিকাক এটা রেসপিরেশন সিস্টেমটার মধ্যে ভালো কাজ করে। এরপরে রেটেলিং কাফ আছে, এরপরে আপনার জিহ্বাটা একেবারে ক্লিন, পরিষ্কার। তাহলে এখানে মার্কুরিয়াসের কিছু লক্ষণ ছিল, বাট সিমটম সিমিলারিটির অধিকাংশ লক্ষণগুলো কভার করলো না। তাহলে আমি ইপিকাকের একটা পিকুলিয়ার আনকমন সিমটম পেলাম, সেটা হলো জিহ্বাটা একেবারে ক্লিন, পরিষ্কার, আর অন্যান্য সিমটমগুলো মিলে গেল। তাই ইপিকাকটা দিয়ে দিলাম। 2 দিনের মধ্যে হাতে নাতে রেজাল্ট এসে হাজির। হ্যাঁ, এবার আমরা সামনের দিকে আরও ইপিকাক চালাতে সামনের দিকে যাব এবং এটাকে পরিপূর্ণভাবে ভালো করে ফেলতে হলে আমরা মায়াজমেটিক কিছু চিকিৎসা ফিনিশিং দিয়ে দেব। ধন্যবাদ।